걸스칸 아시데 비시 디립체데 마베 감 갈니 바데 럽디 보이 타기 나이시 또 포테 아루 마키비 노툰 마 바자 바이제시 이도 갈니 비즈 호기네 비도 업로드 프로 보나 바르게나 비시 디르 호이제시 레비 오롬 코리게나 아니 한 아니 한 비테 또 바라탁 토레 비도 또 업로드 코르 타기보 또 아기 테크니카 아니 한게 서포트 코르게 나이시 이도 시야 서포트 코르 디비 아제 또 할레 비시 람바베 나호보 আজি আমি খান লগা নতুন বাজা এইটো পাইছে কয়েকদিনে ফেমিলি মেম্বার্স খানকে দেখাই দিয়ে আছে এইটো আরও পুরো সাপোর্ট করে দিতে থাকবি দেই আরও ভাড়া তো তো জলদি জলদি ভিডিও নিউ আপলোড করে থাকিব এতে দেখাই এইটো কয়ে দিয়ে আছে গাও থাড়া দিয়েছে এতে তো মো বলে মন হয়ে যাচ্ছে মনে হলে বাজে তো ওই সাই থাকি না এতে তো হলে টিকিন লাগে যাচ্ছে স্কুল পান করে যাচ্ছে তো বাচ্চাকে সোমাই দিব আৰু আমি তো ভাত খাই ল'ব এই তাই মান ওচৰতে নাথাকিলে আমি ভালি যাই তাতে এতিয়া তো ভাত খাবলৈ আছে দেই পাতা বইল আৰু মাছ এইটো তেল মাছ আৰু গ্ৰীণ চিলি খাবৰ কাৰণে খাটা আছে পাঠানা তো চৰু তবে মিঠা আছে জলপে আছে তেল মাছ হবার তেল দেওয়া তো নাগামে কি পাতা আছে কয় না জানি কিন্তু সেমা কথা বলা তো খোবাইয়া আমি ভাড়াটা বেশি দেরি বই না হয়েছে ভিডিওপে বেশি দেরি আপলোড নকর হয়েছে বাজা খামবে এই তো মাইক সাইক খামবে বিয়া করে দিয়েছে আজি তো মাইক সাইক পে হালিয়া নাই দে মাইক পে কোথায় হারাই দিয়েছে না
후딱 다시 해도 뭐 답이네. 아직 가는 데 많이 일났어. 아직도나 나 대가가 시크릿에 답는 한 개 가지고 회원 멤버스 밭 카페에 다지스 오고 가니 이 인간아 가지고 밭 카페에 또 해라 다지스 오이도 이미간 메디슨 끼게 가던데 check well before you squid 나 이제 다 이게 시작인가 불보이게 나도 나 나이스 간이 네 시크릿에 내가 가서 만개 놓고 우리 비페멘 멤버스 만개 놓고 비디 니 따라 시갈 가서 거기네 디